এ যেন বিমানের চাকা। বাংলাদেশের ইতিহাসে দেশ কাঁপানো প্রথম মোটা চাকার বাইকে কিন্তু 60,000 টাকার আজকে অফার থাকবে। কিসের 60,000 টাকা? আজকে এই রিল দেখে যদি বুকিং করে আরো 5,000 টাকা এক্সট্রা পাবে। 65,000 টাকা। আর বাংলাদেশের মধ্যে আনপ্যারালাল, আনকমন, সবচাইতে পাওয়ারফুল ক্রুজার বাইক রিগেলেপর পিল্ডার। ইঞ্জিনটা একটু দেখেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে মোটা চাকার ডুয়েল সিলিন্ডার ইঞ্জিন, যেটা কিন্তু সবচাইতে পাওয়ারফুল ইঞ্জিনের বাইকটি নিতে হলে 65,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু হোয়াইট টপনের এই রিলটা আমাদের কাছে শেয়ার করতে হবে। নতুন কালার, গ্রে কালার।